নমস্কার বন্ধুরা, আমি পায়েল, বার্ড লাভার পায়েলে আবার একটি নতুন অধ্যায় নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে পাখি সংক্রান্ত কিছু সমস্যার সমাধান নিয়ে অন্য দিনের মতো আজ আলোচনা করব। তো আজকে আমি যে বিষয়টি তোমাদের দেখাবো, আজকে কিছু ভিডিও দেখাবো, যে ভিডিওটির মাধ্যমে তোমরা দেখতে পাবে যে পাখিকে নিম জলে কীভাবে স্প্রে করাতে হয় এবং সেই স্প্রে করানোর কী সুফল রয়েছে। প্রথমে বলে রাখি, আমার ভিডিওটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবে। এখন আমি দেখাবো যে কিভাবে নিম জল তৈরি করতে হয়। আগে এখানে এইটার মধ্যে নিম পাতা জলে ফুটিয়ে সেই জলটাকে আমি এই বোতলে ভরে রেখেছি। এই জলটা তো এতটা দেওয়া যাবে না, তাই এই ফাঁকা যে স্প্রে বোতলটা আছে ওর মধ্যে ভরে আর কিছুটা এই জল মিশিয়ে, নর্মাল জল মিশিয়ে সেটার একটা লিকুইড আমরা তৈরি করব। তারপরে সেটাকে আমরা পাখির ওপর স্প্রে করব। চলো দেখা যাক। প্রথমে আমরা এই ফাঁকা জলের বোতলটিকে আমরা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছুটা নিম জল ঢাললাম। এটি কিন্তু অনেকটা নিম পাতা দিয়ে একসাথে করা আছে, সেই জন্য অল্প করে নিম জল নিলাম। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এর সাথে কিছু নর্মাল জল অ্যাড করব। যে নর্মাল জল অ্যাড করলাম। এইবার আমি এই স্প্রে বোতলটিকে রেডি করে নিলাম এখন স্প্রে করার জন্য। তোমরা এখন দেখতেই পাচ্ছ এই স্প্রে বোতলে নিম জলটা রেডি হয়ে গেছে। এবার এইটা আমি পাখিদের গায়ে স্প্রে করব। এবার আমি নিম জলটাকে স্প্রে করব ওর গায়ে। নিম জলটা কিন্তু স্প্রেটাও খুব মজা করে নিচ্ছে, তার জন্য কিন্তু
এবার আমি আর যে সমস্ত বাকি পাখিগুলো রয়েছে তাদের গায়েও নিম জল স্প্রে করব। এই নিম জল স্প্রে করার ফলে তাদের শরীরে অনেক সময় যে চুলকানি, র্যাশ বা অনেক সময় ইনফেকশন হয়ে থাকে সেইগুলো কিন্তু নিরাময় হতে সাহায্য করে। সেই জন্য তাদের শরীরে এবং তাদের শরীরে গরমকালে জলেরও প্রয়োজন হয়, তাই নিম পাতা মিশানো ফোটানো জল যদি তাদেরকে স্প্রে করা হয় তাহলে একদিকে তাদের জলে যে স্নান করার যে ব্যাপারটা থাকে সেইটাও মেটানো যাবে, আবার তাদের যে শরীরে অনেক সময় গরমকালে ইচিং হয়, ইচিং প্রবলেম, সেই প্রবলেম থেকেও সলিউশন পাওয়া যাবে। সেই জন্য এইভাবে তাদের গায়ে নিম জল স্প্রে করলে তাদের দুটো উপকারই একসাথে হয়, তাদের স্নানটাও হয়ে যায় এবং তাদের শরীরে যে সমস্ত ইনফেকশন বা ছোটো ছোটো গায়ে মাইটস বা পোকামাকড় হয় সেইগুলো কিন্তু তাদের উপকার হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটির মাধ্যমে যদি তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি দেখার পর সকলকে দেখার সুবিধার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে এবং ভিডিওটিকে পছন্দ হলে লাইক করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।